হ্যালো বন্ধুরা, রসনা বিলাস মুড়ি ভর্তা ক্যাফেতে আপনাদের সুস্বাগত। এখানে আমাদের বড় ভাই খুব জনপ্রিয় এখানকার মুড়ি ভর্তা। সবাই বিকেলবেলা এখানে মুড়ি ভর্তা খেতে আসি আমরা। এখানে অনেক ধরনের মুড়ি ভর্তা পাওয়া যায়, যেমন আচারি মুড়ি ভর্তা, চিকেন মশলা মুড়ি ভর্তা, তারপরে খাসির কলিজা দিয়ে ভুনা মুড়ি ভর্তা। আমরা এখানে চিকেন মশলা মুড়ি ভর্তা অর্ডার দিয়েছি। দেখা যাক ভাই আমাদের জন্য মুড়ি ভর্তা তৈরি করছেন। হ্যাঁ, এখানে উপকরণগুলো দেখা যাচ্ছে চানাচুর আছে, পেঁয়াজ, কাঁচামরিচ, চিকেন মশলা, মুড়ি দিয়ে খুব সুন্দরভাবে এখনকার মাখামাখি করছেন। দেখা যাক আমাদের মাঝে মুড়ি নিয়ে আসছে। আমরা মুড়ি ভর্তা খেতে খুব ভালোবাসি। আপনারা ইচ্ছা করলে খুব সহজে বাসায় তৈরি করতে পারবেন। হ্যাঁ, আমাদের জন্য এবার মুড়ি ভর্তা তৈরি হয়ে গেছে। ইচ্ছে করলে আপনারা আমাদের সাথে খেতে পারবেন। আচ্ছা, দেখা যাক কীরকম টেস্ট হয়। না, খুব সুন্দর লাগছে দেখতে। দেখতে যেহেতু ভালো হয়েছে, অবশ্যই খেতে অনেক সুন্দর লাগবে। দেখা যাক। হ্যাঁ, প্রস্তুত হয়েছে আমাদের জন্য মুড়ি ভর্তা। ওয়াও, দ্যাটস গ্রেট। হ্যাঁ, খুব সুস্বাদু হয়েছে। আপনারাও খেতে পারবেন।